হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল কিডস লাইফ। এই শীতকালে ওয়েদার চেঞ্জের সময় বাচ্চাদের জ্বর, সর্দি, কাশি, বুকে কফ বসে যাওয়া, শ্বাসকষ্ট জনিত সমস্যা হয়েই থাকে। বাচ্চারা প্রচন্ড পরিমাণে এতে ভোগে এবং বাবা মা প্যারেন্টসরাও খুব পরিমাণে হ্যারাসমেন্ট হয়। তো আজকের ভিডিওটা থেকে তোমরা জানতে পারবে যে কিভাবে ঘরোয়া ভাবে বাচ্চাকে টেক কেয়ার করে বাচ্চাকে সুস্থ করে তুলবো। সেটাই তোমরা আজকের ভিডিও থেকে জানতে পারবে। ঘরোয়া কি কি সতর্কতা মেনে কি ভাবে কিরকম ভাবে বাচ্চাকে এই সময়টায় টেক কেয়ার করবো, বাচ্চার কেয়ার নেব এবং বাচ্চার কিভাবে কেয়ার নিয়ে ঘরোয়াভাবে কিভাবে কেয়ার নিয়ে বাচ্চাকে এই সময়টা সুস্থ করে তুলবো। আজকের ভিডিও থেকে তোমরা এটাই জানতে পারবে। তো যেটা আমি এক্ষেত্রে বলে রাখবো সেটা হচ্ছে কি, সবার আগে সেটা হচ্ছে কি, আমার চ্যানেলে বেবি কেয়ার, প্যারেন্টিং টিপস, প্রেগন্যান্সি টিপস সম্পর্কে বিভিন্ন রকম ইনফরমেশন আমার চ্যানেলের সমস্ত ভিডিও থেকে তোমরা পাবে। তো এই থেকে এই ধরনের ইনফরমেশন তোমরা যদি পেতে চাও তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে আগামী দিনে যে ভিডিও নোটিফিকেশন সেটাকে যাতে তোমাদের কাছে সবার আগে চলে আসে। তো আমার চ্যানেলের সমস্ত ভিডিও তোমরা অবশ্যই দেখো, অনেক রকমের বিভিন্ন রকমের ইনফরমেশন তোমরা পাবে, আশা করছি ভালো লাগবে। তো আমার চ্যানেলের সমস্ত ভিডিও তোমরা দেখতে থাকো। এবং এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো আর বেশি বেশি করে আজকে ভিডিওটা শেয়ার করো, যাতে বেশি বেশি করে মায়েদের মধ্যে শেয়ার করো, যাতে এই যে সমস্যাটার কথা আজকে আলোচনা করব সেই সমস্যাটা সম্পর্কে মায়েদের অনেক কিছু জিনিসই আছে যে মায়েদের জানার থেকে যায়। তো সেই জিনিসগুলো যাতে মায়েরা জানতে পারে এবং খুব তাড়াতাড়ি তাদের বাচ্চাদেরকে সুস্থ করে তুলতে পারে, তো তার জন্যই ভিডিওটা বেশি বেশি করে সব মায়েদের মধ্যে শেয়ার করে দাও। এবং আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। এরপরে যেটা, এবার ফিরে আসি মূল ভিডিওতে। ভিডিও শুরুতে যেটা বলবো সেটা হচ্ছে কি, বাচ্চাদের যে সর্দি, কাশি, জ্বর, শ্বাসকষ্ট হওয়া, এই রকম সমস্যা প্রচন্ড পরিমাণে এই সময়টায় হয় এবং দেখবে যে খুব কষ্ট করে সারানোর পর কিছুদিন পরেই, মানে বেশি দিন না, কিছুদিন পরেই দেখবে বাচ্চার ফের আবার সর্দি লেগে গেছে বা কাশি স্টার্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে মা-বাবারা প্রচন্ড পরিমাণে নাজেহাল হয়ে ওঠে যে এত কষ্ট করে সুস্থ করার পর আবার ফের এই প্রবলেমটা হয়ে গেল, এই ফের সর্দি কাশি লেগে গেল এবং বাচ্চাও প্রচন্ড পরিমাণে নাজেহাল হয়ে যায়। এই সময়টায় প্রচন্ড পরিমাণে খিটখিটে হয়ে যায়, ঘ্যানঘ্যানে হয়ে যায় এবং খাবার প্রতি অরুচি চলে আসে, ঠিকঠাক ভালো করে খেতে চায় না, সবসময় মানে ভালো করে ঘুমাতে পারে না, সবসময় মাকে খোঁজে, সবসময় মায়ের কোলে কোলে ঘোরে এবং শোয়ও না, কোনো সময় ঘুমাতেও পারে না এবং শোয়াতে গেলে দেখবে বাচ্চা উঠে যাচ্ছে। এবং কোনো সময় বাচ্চা সবসময় এই সময়টায় বাচ্চা কি করে, কোলে শুতে বেশি পছন্দ করে। বাচ্চারা দেখবে অনেক সময় এই সময়টায় হয়তো কাঁদছে, প্যারেন্টসরা বা কেউ বাচ্চাকে কাঁধে নিয়ে চাপড়ে চাপড়ে ঘুরে বেড়াচ্ছে, সেক্ষেত্রে বাচ্চা ঘুমিয়ে পড়লেও কিন্তু বাচ্চাকে যখনই শোয়াতে যাবে তখনই কিন্তু বাচ্চা কাঁদবে। বাচ্চা কোলের মধ্যেই এই সময়টায় শুতে বেশি পছন্দ করবে বিছানায় শোয়ার থেকে। তো এই ক্ষেত্রে বাচ্চার নানা রকম প্রবলেম হচ্ছে, সমস্যা হচ্ছে, যার জন্য বাচ্চা ঘ্যানঘ্যানে হয়ে যাচ্ছে, বাচ্চা খেতে চাইছে না, ঘুমোতে চাইছে না, সারা রাত ধরে কাঁদছে এবং বাচ্চার সাথে সাথে বাবা মারাও প্রচন্ড পরিমাণে প্রবলেমে পড়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমি কিছু টিপস, ঘরোয়া বেবি কেয়ার তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যে কিভাবে বাচ্চার এই সময়টা কেয়ার নেবে, কিভাবে বাচ্চাকে কেয়ার নিয়ে সুস্থ করে তুলবে। তো এক্ষেত্রে সবার প্রথমে যেটা বলবো সেটা হলো, মায়েদেরকে প্রথম কাজ সবার প্রথমে যেটা করা উচিত সেটা হলো কি কারণে বাচ্চার ঠান্ডা লাগছে সেটাকে আগে খুঁজে বার করা। সেই কারণটা হতে পারে বাচ্চার অ্যালার্জি থেকে বাচ্চার ঠান্ডা লাগতে পারে একটা কারণ, আর আরেকটা কারণ হচ্ছে বাচ্চার নানা রকম কারণে ঠান্ডা লাগতে পারে। যেমন বাচ্চা হয়তো অতিরিক্ত পরিমাণে জল ঘেটেছে, তার জন্য ঠান্ডা লেগে যেতে পারে। বাচ্চা হয়তো প্রচন্ড পরিমাণে ঘামে, সেই ক্ষেত্রে ঘাম বসে গিয়েও বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। বা ফ্যান চলেছে, ফ্যানের হাওয়া লেগে সেখান থেকেও বাচ্চার ঠান্ডা লাগছে, সেটাও হতে পারে। তো এই কারণগুলো আগে মানে প্যারেন্টসদেরকে আইডিয়া করে নিতে হবে যে কি কারণে বাচ্চা ঠান্ডা লাগছে। হয়তো এইটা ওই কারণে হয়তো বাচ্চার ঠান্ডা লাগছে বা এই কারণে বাচ্চার হয়তো ঠান্ডা লেগে যেতে পারে। তো এটা বাবা মাকে আগে অ্যানালাইসিস করতে হবে যে বাচ্চার কি কারণে ঠান্ডা লেগেছে। তো সেই কারণটা আগে সবার প্রথমে স্টপ করতে হবে, কারণ সেই কারণটা যে কারণে ঠান্ডা লেগেছে সেটা যদি বন্ধ না করি, বাচ্চার কিন্তু ঠান্ডা লাগাটা সেটা কিন্তু কোনো রকম ভাবে কমবেও না, আর তারপরে বারবার বাচ্চা ঠান্ডা লাগতে থাকবে। তো সেক্ষেত্রে সেটা আমাদেরকে
আগে অ্যানালাইসিস করতে হবে কি কারণে বাচ্চার ঠান্ডা লাগছে, সেটা আগে বন্ধ করতে হবে। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে কি, বাচ্চা স্নান, বাচ্চার যে স্নান করবো এই সময় শীতকালের সময়টায় বাচ্চার কিন্তু প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে যায়। সেক্ষেত্রে স্নানটা কিন্তু খুবই সাবধানে আমাদেরকে করতে হবে বাচ্চার। তো স্নানের ক্ষেত্রে কিছু নিয়ম আছে, কিছু সতর্কতা আছে, সেটা তোমাদেরকে এখন বলবো। সেটা হলো কি, স্নানের আগে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি তেল মালিশ। এই তেল মালিশটা বাচ্চার তেল মালিশটা তো 12 মাসই করানো উচিত, সারা মাসই করানো উচিত, কিন্তু এই তেল মালিশটা শীতকালের সময় প্রচন্ড পরিমাণে এসেন্সিয়াল হয়ে পড়ে। শীতকালে এর উপকারিতা আরো দ্বিগুণ হয়ে যায়। তার কারণ হচ্ছে শীতকালে স্কিন খুব ড্রাই হয়ে যায়। স্কিন ড্রাই হয়ে যাওয়ার ফলে তেল, ময়শ্চারাইজিং ক্রিম, এই সমস্ত জিনিসের প্রয়োজন হয়ে পড়ে। এবং শীতকালে হচ্ছে আর একটা জিনিস হচ্ছে, তেল মালিশ করলে বাচ্চার যে স্কিনটা সেটাও সফট থাকে। তো সেক্ষেত্রে শীতকালে বাচ্চার হোক, আমাদের বড়দের ক্ষেত্রেও তো একই তেল মালিশের, বড়দের ক্ষেত্রেও তেল আমরা মেখে থাকি, তো বাচ্চার ক্ষেত্রেও তেল মালিশটা খুবই এসেন্সিয়াল একটা জিনিস। শীতকালে তো বিশেষ করে আরো বেশি এসেন্সিয়াল তেল মালিশ করাটা। তো এই তেল মালিশের ক্ষেত্রে যেটা বলবো, তেল মালিশ করলে তেল মালিশের উপকারিতা তো প্রচুর রয়েছে, এটা বলে শেষ করা যাবে না। বাচ্চার তেল মালিশ করলে বাচ্চার ঘুম ঠিকঠাক ভাবে হয়, খিদে বাড়ে, এবং মালিশের সময় যে হাতের ঘষা লেগে বা ঘর্ষণে বাচ্চার যে হাতের তালু ঘষে ঘষে বাচ্চার গা মালিশ করা হয়, এতে কিন্তু বাচ্চার গা গরম হয়ে যায়। এবং এই শীতকালের সময় বাচ্চারা ঘষে ঘষে তেল মালিশ করলে বাচ্চার যে গাটা গরম হয়ে যায়, এক্ষেত্রে বাচ্চা কিন্তু অনেকটা আরাম বোধ করে। তো এই তেল মালিশটা প্রচন্ড পরিমাণে দরকার বাচ্চা। এবং এই তেল মালিশের উপকারিতা সম্পর্কে আমি একটা সেপারেট ভিডিও অলরেডি বানিয়েছি, তো তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নিতে পারো। তো এই তেল মালিশের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, যে আমি একটা তেল আলাদাভাবে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে রাখি, যেটা আমার বাচ্চাকে, আমার ছেলেকে সারা শীতে সেই তেলটাই আমি ইউজ করি, মাখাই। তো সেই তেলটা, আর একটা জিনিস যেটা হচ্ছে, আমি সিরাপ, একটা ঘরোয়া পদ্ধতিতে সিরাপও বানিয়ে রাখি বাচ্চার জন্য, এই যে সর্দি কাশি সমস্যা জনিত প্রবলেম থেকে যেটা সারাতে হেল্প করে। তো এই যে তেলটা বানিয়ে রাখি আর যে সিরাপটা বানিয়ে রাখি, সেটা অবশ্যই তোমাদের এর পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো, সেটা কিভাবে বানাই, কিভাবে সেটাকে খাওয়াই, কিভাবে ইউজ করি। তো সেই তেলটা যেটা হচ্ছে, যে তেলটা আমি বানাই, তো সেই তেলটা আমি বানিয়ে রাখি সারা শীতকাল ভোর, আমি আমার বাচ্চাকে বাচ্চা স্কিনে অ্যাপ্লাই করি। তো সেটা অ্যাপ্লাই করে ভীষণ পরিমাণে উপকারও পেয়েছি, তা তোমাদের সাথে সেটাই অবশ্যই শেয়ার করছি সেই জন্য। তো সেই তেলটা কি করতে হবে, তেল মালিশের কিছু নিয়ম আছে শীতকালে। সেটা হচ্ছে কি, তেলটা অবশ্যই গরম করে নিতে হবে মালিশের আগে। তেলটা কিভাবে গরম করব, ডাইরেক্ট কিন্তু আমরা গ্যাসে বসে, আগুনে বসে তেলটা গরম করব না, তাতে কিন্তু তেলের যে গুণাগুণটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমরা হচ্ছে যে যেখানে রোদ আছে, স্নানের আগে সেই রোদে কিছুক্ষণ তেলটা বসিয়ে রেখে, তেলটা উষ্ণ গরম হয়ে গেল, তখন আমরা তেলটা মালিশ করতে পারি। বা সেটা যদি না হয়ে থাকে, তাহলে আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হলো গরম জলে, সেই স্টিলের বাটিটা গরম জলে বসিয়ে রাখলো, তেলটা গরম হয়ে যায়। তেলটা গরম হয়ে গেলে সেই গরম তেলটা বাচ্চাকে তেল মালিশ করাতে হবে। সেই গরম তেলটা দিয়ে যদি মালিশ করা হয়, তাহলে কিন্তু সেটা ভীষণ পরিমাণে উপকার দেয়। আর যদি সেটাও সম্ভব হয়ে না ওঠে, কোনো সময় হয়তো তাড়া রয়েছে বা কিছু সময় হয়ে উঠছে, তো সেক্ষেত্রে কি করবো, যখনই তেল মালিশ করবো তখনই এই হাতের তালুতে ভালো করে তেলটা ঘষে নিয়ে, হাতের তালুটা গরম করে নিয়ে, সেই গরম হাত দিয়ে বাচ্চাকে তেল মালিশ করাতে হবে। তাহলে কিন্তু উপকারটা আরো ভালো উপকার পাওয়া যাবে। এবং এই মালিশের ক্ষেত্রে বলে রাখি, শীতকালে অবশ্যই বাচ্চাকে স্নানের আগে এবং রাতে শোয়ার আগে মালিশ করাবে, তাতে কিন্তু ভীষণ পরিমাণে উপকার পাওয়া যাবে। আর স্নানের আগে যে মালিশটা করাবে, অবশ্যই স্নানের 15 থেকে 20 মিনিট আগে মালিশ করিয়ে রাখবে, তারপরে বাচ্চাকে স্নান করাবে। তাতে কি হবে, বাচ্চার স্কিনে তেলটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে এবং স্কিনটা নরম থাকবে। এবং এক্ষেত্রে বলে রাখি যে তেল মালিশ করে আবার বেশিক্ষণ সময় বাচ্চাকে রেখে দেবে না, বেশিক্ষণ সময় রেখে দিলেও তার থেকেও কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। এবং তেল যখন মালিশ করাবো, তখন কি করবো, একটা দরজা জানলা বন্ধ করে, ঘরের দরজা জানলা বন্ধ করে নর্মাল রুম টেম্পারেচারে বাচ্চাকে তেল মালিশ করাবো। যখন তেল মালিশ করবো, সেখানে কিন্তু যদি
হাওয়া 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 যাতে চলাচল না হয়, নর্মাল রুম টেম্পারেচারে দরজা জানলা বন্ধ করে বাচ্চাকে তেল মালিশ করাবো। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। তারপরে কি হচ্ছে কি, তারপর যদি স্নান করাবো, যখন স্নানের আগে সমস্ত বাচ্চা যেই জিনিসগুলো স্নানের পরে দরকার সেগুলো সমস্ত জিনিস আগে আমি বার করে রেডি করে রাখবো এবং বাচ্চাকে যেই জামাটা পরাবো সেটা রোদে দিয়ে হালকা যদি গরম করে নিয়ে বাচ্চাকে স্নানের পরে জামাটা পরানো হয় সেটা আরো ভালো। তো জামাটা রোদে দিয়ে রাখবে, স্নানের আগে রোদে দিয়ে দিলে জামাটা কিছুক্ষণ গরম হয়ে গেল। তারপর বাচ্চাকে স্নান যখন করাবে তখনও বলবো যে বাচ্চার যেখানে স্নান করাবে সেখানে বাচ্চাকে যদি রোদে স্নান করাতো সেটা খুবই ভালো। বাচ্চা ছাদে যদি রোদ থাকে ছাদে নিয়ে স্নান করাতে পারো, বা উঠোনে রোদ থাকলে রোদে স্নান করে নিলে ভালো করে গাটা শুকিয়ে নিলে সেটা ভালো। আর যদি না সেটা হয়ে থাকে তো বাচ্চাকে স্নান করাবে এমন জায়গায় যাতে হাওয়া বাতাস চলাচল যাতে না হয়। তো বাচ্চাকে যখনই স্নান করাবে তখন বাচ্চাকে গরম জলে স্নান করাবে। বাচ্চাকে একেবারে গরম জল বলতে একেবারে গরম জলে না, আর আবার ঠান্ডা জলেও না, মিনিমাম উষ্ণ গরম জল, কুসুম গরম জলে বাচ্চাকে স্নান করাবে এবং কম জলে এই সময় বাচ্চাকে স্নান করাবে। বেশি জলে বেশিক্ষণ ধরে স্নান করালে বাচ্চা কিন্তু ঠান্ডা লেগে যাবে। অল্প জলে বাচ্চাকে স্নান করিয়ে বাচ্চার গা মাথা চুল ভালো করে শুকনো করে মুছে নিতে হবে। এক্ষেত্রে একটা বলে রাখি যে বাচ্চার শীতকালে যতটা পারবে বাচ্চার চুল কিন্তু ছোট করে রাখার চেষ্টা করবে, তাতে কিন্তু চুল ভালো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বড় চুল থাকলে কিন্তু সেক্ষেত্রে বাচ্চার ছোট বাচ্চার ক্ষেত্রে বলছি, বড় চুল থাকলে সেক্ষেত্রে কি হবে, শুকাতেও টাইম লাগবে, বাচ্চার সেক্ষেত্রে ঠান্ডা লেগে যেতে পারে চুল ভিজে থাকলে। তো এরপরে কি করবে, তো ভালো করে গা হাত পা শুকনো করে মুছিয়ে নিয়ে বাচ্চাকে বডি লোশন ক্রিম মাখিয়ে টাকিয়ে নিয়ে ভালো করে জামা পরিয়ে নিয়ে বাচ্চাকে কিছুক্ষণ রোদে নিয়ে যাও। রোদে নিয়ে বাচ্চার গাটাও গরম হয়ে গেল, চুলটাও ভালো করে শুকিয়ে গেল এবং রোদটাও বাচ্চা পেলো। তাতে কি হলো, সর্দি কাশি জনিত যে সমস্যাগুলো এরকম ভাবে কেয়ার নিলে কিন্তু অনেকটাই এটা কমে যাবে। এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি যে যদি মনে হয়ে থাকে যে বাচ্চার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, সর্দি হচ্ছে, কাশছে, সেক্ষেত্রে স্নান যদি মনে করো না করাতেও পারো। একদিন ছাড়া ছাড়া স্নান করালে একদিন ছাড়া ছাড়া গা হাত পা স্পঞ্জ করিয়ে দিলে ভালো করে গরম জলে গামছা ভালো করে শুকনো করে নিগড়ে বাচ্চার গা হাত পা ভালো করে স্পঞ্জ করিয়ে দিতেও পারো। কিন্তু এক্ষেত্রে বলি স্পঞ্জ করানোর দিনেও কিন্তু বাচ্চার তেল মালিশ করাবে। তেল মালিশটা কিন্তু রেগুলার করাবে, কন্টিনিউ রাখবে তেল মালিশটা। এবং বাচ্চার যদি প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে থাকে সেক্ষেত্রে স্নানটা না করি গা হাত পা স্পঞ্জও করে দিতে পারো। এটা গেল বাচ্চাকে শীতকালে কিভাবে স্নান করাবো। এরপরে বলবো যে বাচ্চা অনেক সময় দেখবে বাচ্চা যে সমস্ত বাচ্চা মুখে টয়লেটের কথা বলতে পারে না, ঘন ঘন বাথরুম করে ফেলে, তো সেক্ষেত্রে অনেক সময় কি হয় বাচ্চার প্যান্ট ভিজে থেকে যায়, সেক্ষেত্রে বাচ্চার বারবার ঠান্ডা লেগে যেতে পারে। তো এক্ষেত্রে বলবো বাচ্চাকে এই সময়টা ডাইপার পরিয়ে রাখার কথা বলবো, যে ডাইপার পরিয়ে তারপর প্যান্ট পরিয়ে একেবারে মোজাও পরিয়ে রাখো। বাচ্চা যাতে যে সমস্ত বাচ্চা হেঁটে চলে বেড়াচ্ছে ঠান্ডা মাটিতে পা দিয়ে হেঁটে চলে বেড়াচ্ছে, সেক্ষেত্রে মাটির ঠান্ডাটা পায়ে লাগছে, সেক্ষেত্রে বাচ্চা ঠান্ডা লেগে যাচ্ছে। তো সেক্ষেত্রে বলবো ভালো ডাইপার পরিয়ে বাচ্চাকে ডাইপার পরিয়ে তারপর প্যান্ট পরিয়ে মোজা পরিয়ে বাচ্চাকে এই সময়টা ভালো করে রাখার কথা বলবো। এরপরে যেটা বলবো সেটা হলো খাওয়া দাওয়ার কথা। বাচ্চার শীতকালে এই যে সর্দি কাশি লেগে গেলে, জ্বর হলে এই সময়টায় কি করব। এই সময়টাই করব যে খাওয়া দাওয়ার ক্ষেত্রে যেটা বলবো অসুবিধা হয়। এরপরে বলবো খাওয়া দাওয়ার কথা। তো খাওয়া দাওয়ার ক্ষেত্রে বলবো এই সময়টায় বাচ্চাদের প্রচন্ড পরিমাণে ঘ্যানঘ্যানে হয়ে যায়, মুখে অরুচি এসে যায়, মানে খাবার কোনো কিছু খেতেই চায় না বাচ্চারা, এবং রাতে শুতেও চায় না, রাতে প্রচন্ড পরিমাণে শোয়ারও প্রবলেম হয়। তো খাবার কথাটা ফার্স্টে বলি। তো এক্ষেত্রে যেটা বলবো যে খাবার ক্ষেত্রে একদম নিউবর্ন বেবিদের ক্ষেত্রে বলবো যে সমস্ত নিউবর্ন বেবিরা আছে তাদের ক্ষেত্রে বলবো যে ব্রেস্ট মিল্কই মায়ের ব্রেস্ট মিল্কই ওষুধের মতো কাজ করবে। এই সময়টা ব্রেস্ট মিল্ক বারবার করে খাওয়াও, কারণ ব্রেস্ট মিল্কে অ্যান্টিবডি পাওয়া যায়, যেখান থেকে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে এবং বাচ্চাকে সুস্থ করতে তাড়াতাড়ি সাহায্য করে। তো এক্ষেত্রে বলবো যে বাচ্চাকে বারবার করে ব্রেস্ট মিল্ক দাও, এই সময়টা ব্রেস্ট মিল্ক খাওয়াও নিউবর্ন বেবিদের ক্ষেত্রে। অনেক সময় দেখা দেয় কি নিউবর্ন বেবিদের ক্ষেত্রে যে বাচ্চাকে ব্রেস্ট মিল্ক দেওয়া হচ্ছে অথচ বাচ্চা খেতে গিয়েও খেতে চাইছে না, মুখ সরিয়ে নিচ্ছে। এটার কারণ কি? এটার কারণ হলো বাচ্চার নাক বন্ধ আছে, কোনো কারণে তো নাক বন্ধ হয়ে গেছে, সেজন্য বাচ্চা মুখ দিয়ে কিন্তু শাক করতে পারছে না, শাক করতে অসুবিধা হচ্ছে বাচ্চা, তার জন্য কিন্তু বাচ্চা মুখ সরিয়ে নিচ্ছে, ব্রেস্ট মিল্ক খেতে পারছে না।
তো এক্ষেত্রে ব্রেস্ট মিল্ক খেতে চাইছে না, ব্রেস্ট মিল্ক খেতে পাচ্ছে না বাচ্চা। তো সেক্ষেত্রে কি করতে হবে, বাচ্চার নাকটা ক্লিয়ার করতে হবে, ভালো করে নাক ক্লিয়ার করে নিয়ে তারপর বাচ্চাকে ব্রেস্ট মিল্ক দিতে হবে। তো নাক ক্লিয়ার কিভাবে করা হবে, সেক্ষেত্রে হচ্ছে কি, ছোট বাচ্চার ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে নেজো ক্লিয়ার। আমি আমার বাচ্চাকে যখন ছোট ছিল তখন নেজো ক্লিয়ার দিয়ে আমি নাকটা ক্লিয়ার করাতাম। তো নেজো ক্লিয়ার হচ্ছে একটা নুন জল, এটা বাচ্চার নাকে নাকের দুটো নাকে ড্রপ দিয়ে বাচ্চার নাকটা ক্লিয়ার করাতে হয়। ড্রপ দেওয়ার পর বাচ্চার এইভাবে ওপর থেকে নিচে অবধি প্রেস করে বাচ্চার সর্দিটা ভালো করে পরিষ্কার করে বের করে নিলে বাচ্চা কিভাবে নাকটা ক্লিয়ার হয়ে যাবে, তাতে বাচ্চার নিঃশ্বাসটা ঠিক মতো নিতে পারবে, তখনই বাচ্চার মুখ দিয়ে খাবারটা খেতে পারবে। তো তারপরে নাকটা ক্লিয়ার করার পর বাচ্চাকে ব্রেস্ট মিল্ক আবার খাওয়ানো স্টার্ট করে বাচ্চা তখন ব্রেস্ট মিল্ক খাবে। তো এবং যে সমস্ত বাচ্চা সলিড খাবার খাচ্ছে সেই সমস্ত বাচ্চার ক্ষেত্রে দেখবে বাচ্চা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, খেতে চাইছে না, ঘ্যান ঘ্যান করছে। তো সেক্ষেত্রে বলবো এই সময়টা ডক্টররা বেশিরভাগ বলে লিকুইড খাবার খাওয়াতে, পাতলা ধরনের কোনো খাবার বাচ্চাকে খাওয়াতে। তো এই সময়টা কি কি খাবার কিরকম ভাবে বাচ্চাকে খাওয়াবে, তো সেটা হচ্ছে কি, যদি বাচ্চাকে খাওয়াতো, যদি দুধ সুজি করে খাওয়া বাচ্চাকে, তো সেক্ষেত্রে দুধ সুজিটা পাতলা করে বাচ্চাকে দুধ সুজি বানিয়ে খাওয়াও, ডালিয়া হোক খিচুড়ি হোক সেটা পাতলা করে বাচ্চাকে বানিয়ে খাওয়াও, বা চিকেন স্যুপ হোক, ভেজিটেবল স্যুপ হোক, এই ধরনের স্যুপ বাচ্চাকে বানিয়ে পাতলা করে বানিয়ে তোমরা ভালো করে হাতে করে সেগুলোকে চটকে পাতলা জলের মতো করে স্যুপের মতো করে বাচ্চাকে চামচ করে করে খাওয়াও। বা বাচ্চা যদি ভাত না খেতে চায় তো সেক্ষেত্রে হচ্ছে কি, বাচ্চাকে মিক্সার গ্রাইন্ড করে দুধ দিয়ে ভাত মিক্সার গ্রাইন্ডে গ্রাইন্ড করে পাতলা করে বাচ্চাকে খাওয়াও, বা কোনো সবজি দিয়ে বা ডাল দিয়ে মিক্সার গ্রাইন্ডে ভাতটাকে পেস্ট করে নিয়ে পাতলা করে বাচ্চাকে খাওয়াও। তো এই সময়টা এইভাবে পাতলা ধরনের লিকুইড খাবার বানিয়ে বাচ্চাকে খেতে হবে। তো আমার ছেলেরও প্রচন্ড পরিমাণে ঠান্ডা সর্দি কাশি এই সময়টা প্রচন্ড পরিমাণে লাগে, কমনই প্রবলেম এটা ওর। তো চট করেও সারতে চায় না। তো আমিও এই সময়টায় ওকে এইভাবেই খাবার খাইয়ে সুস্থ করে তুলি। তো কিছুতেই কোনো রকম ভাবে সলিড খাবার খেতে চায় না। তো আমি মিক্সার গ্রাইন্ডে গ্রাইন্ড করে ওকে পাতলা করে খাওয়াই, দুধ সুজিটাও পাতলা করে বানিয়ে দিই, যে জিনিসগুলো খাবে তো সেই জিনিসগুলো আমি পাতলা করে বানিয়ে খাওয়াই। এবং খাওয়ানোর আগে অবশ্যই আমাদেরকে একটা কাজ করে তবে খাওয়াতে হবে, সেটা হচ্ছে কি, নাক যদি বাচ্চার বন্ধ থাকে বাচ্চা কিন্তু কোনো রকম ভাবে খেতে চাইবে না। তো নাকটা অবশ্যই ক্লিয়ার করে তবে বাচ্চাকে খাওয়াতে হবে। তো আমার ছেলে যখন ছোট ছিল একদম, তখন নেজো ক্লিয়ার দিয়ে আমি ওকে নাকে ড্রপ দিয়ে নাকটা ক্লিয়ার করাতাম। এখন যেহেতু বড় হয়ে গেছে তো স্পেশাল ধরনের একটা ড্রপ আছে, সেটা হচ্ছে কি নেজিবিয়ান। আমি এখন ওকে নেজিবিয়ান ইউজ করি। নেজিবিয়ান ইউজ করে ওর নাক ক্লিয়ার করে নিয়ে নেজিবিয়ান দুটো নাকে দিয়ে তারপরে ওপর থেকে নিচে অবধি প্রেস করে নাকে সর্দিটা, নেজিবিয়ানটা দিলে নাকের সর্দিটা লিকুইড হয়ে যায়, পাতলা হয়ে যায়। তারপরে আমি ওপর থেকে নিচে প্রেস করে ভালো করে ওর সর্দিটা পরিষ্কার করে নিয়ে নাকটা পরিষ্কার করিয়ে নিয়ে তারপর ওকে খাবার খাওয়াই। তো এইভাবে খাবার খাওয়াতে হবে তবে বাচ্চা খাবে। যদি নাক বন্ধ থাকে বাচ্চা কিন্তু কোনো রকম ভাবে মুখ দিয়ে খাবার খেতে চাইবে না, কারণ মুখ দিয়ে খাবার খেলে বাচ্চার প্রচন্ড পরিমাণে কষ্ট হবে, তার জন্য বাচ্চা কিন্তু মুখ দিয়ে খাবার খেতে পারবে না। তার খাবারের ক্ষেত্রে যেটা একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এক্ষেত্রে কোন খাবারগুলো বাচ্চাকে কোনো রকম ভাবেই খাওয়াবে না। সর্দি কাশি যদি লেগে থাকে, ঠান্ডা লেগে থাকে, তো বাচ্চাকে কোনো রকম ভাবেই যে খাবারগুলো খাওয়াবে না সেটা হলো কলা। এই সময়টা কলা একেবারেই বাচ্চাকে খাওয়াবে না। কলা একেবারে বাচ্চাকে এই সময়টা খাওয়াবে না। আর যেটা হচ্ছে সাবু প্রচন্ড ঠান্ডা জিনিস, এটাও কিন্তু বাচ্চাকে ঠান্ডা লেগে যাওয়ার সময় অবশ্য শীতকালে সাবুটা একেবারে অ্যাভয়েড করাই উচিত। আমি শীতকালে আমার বাচ্চা যেহেতু ঠান্ডা লেগে যায়, তো সেক্ষেত্রে আমি সাবুটা ওকে অ্যাভয়েড করেই চলি, শীতকালে দিই না, গরমকালেই ওকে বানিয়ে দিই। তো সাবুটা যদি প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে যায়, সাবু শীতকালে ভুল করেও কখনো খাওয়াবে না। এবং ঠান্ডা লেগে যাওয়ার সময়, সর্দি কাশি হওয়ার সময় কিন্তু বাচ্চাকে কলা খাওয়াবে না। কলা খাওয়ালে কিন্তু সর্দি কাশিটা সারবে না, উপরন্তু আরো বেশি বেড়ে যাবে। এরপরে বলি ঘুম। রাতে ঘুমানোর সময় দেখবে বাচ্চা ঘুমাতে চায় না, এই সময়টায় প্রচন্ড পরিমাণে ঘ্যান ঘ্যান করে, রাতে ঘুমাতে চায় না। তো কোলে করে নিয়ে দেখবে ম্যাক্সিমাম টাইমে ঘুরে বেড়াতে হয়, বাচ্চা কোলের মধ্যেই থাকতে পছন্দ করে, বেশি ঘুমাতে চায় না। কোনো রকম ভাবে যদি বাচ্চা কোলের মধ্যে ঘুমিয়েও পড়ে, তো বাচ্চাকে যখনই দেখবে বিছানায় শোয়াতে যাবে তখনই কিন্তু বাচ্চা উঠে আবার কাঁদবে। বাচ্চা এই সময়টায় প্রচন্ড পরিমাণে কোল খোঁজে, কারণ কোলে শুলে বাচ্চার নাকটা বন্ধ হয় না অতটা। তো শুয়ে গেলে বাচ্চার নাক বন্ধ হয়ে যায়, এই কারণে বাচ্চার কিন্তু
ঘুমোতে চায় না। এক্ষেত্রে বলবো ঘুমানোর আগে অবশ্যই বাচ্চাকে ওই ওই একই প্রসেসে বাচ্চার নাকে ড্রপ দিয়ে নাকটা ভালো করে ক্লিয়ার করে নিয়ে তারপর বাচ্চাকে ঘুমাতে হবে, ঘুম পাড়াতে হবে। আর রাতে মাঝে মাঝে উঠে দেখতে হবে বাচ্চার কোনো রকম ভাবে নাক বন্ধ হয়ে যাচ্ছে কিনা, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। রাখতে হবে, যদি নাক বন্ধ হয়ে যায় তাহলে আবার ফের ড্রপ দিয়ে তারপরে বাচ্চার যখন নাকটা খুলে যাবে বাচ্চা অটোমেটিক ঘুমিয়ে যাবে। তো সারাদিনে 3-4 বার নাকের ড্রপ দেওয়া যেতেই পারে বাচ্চাকে। যখন নাক বন্ধ হয়ে যাবে মনে হয় তখন বাচ্চাকে অবশ্যই নাকে ড্রপ দিতে হবে। এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, বাচ্চাকে যখন ঘুম পাড়াবো, একটা মালিশ তো বললাম স্নানের আগে করাবো, আর আরেকটা মালিশ সেটা হচ্ছে বাচ্চাকে শোয়ানোর আগে করাবো মালিশটা। তো যখন মালিশটা করাবো তেলটা ওই একই প্রসেসে গরম জল করে বাটি বসিয়েও গরম করে নিতে পারি, বা হাতের তালু ভালো করে ঘষে নিয়ে গরম করে নিয়ে ভালো করে গলা, মুখ, তারপরে পিঠ ঘষে ঘষে মালিশ করে দিতে হবে শোয়ানোর আগে। হাতের চেটো, তারপরে পায়ের তলায় ভালো করে ঘষে ঘষে তেল দিয়ে মালিশ করে নিতে হবে, নিয়ে তারপর বাচ্চাকে শোয়াতে হবে। এক্ষেত্রে বলি শীতকালে যে সমস্ত বাচ্চা সর্ষের তেল শুট করবে, তো সেই সমস্ত বাচ্চার শীতকালে সর্ষের তেল দিয়ে মালিশ করাটাই খুবই ভালো, কারণ সর্ষের তেলটা একটা গরম তেল। তো এই তেল শীতকালে মালিশ করলে ভীষণ পরিমাণে উপকার পাওয়া যায়। তো ওই জন্যই বলবো সর্ষের তেল দিয়ে মালিশ করাটা শীতকালে খুব ভালো। তো আমি আমার ছেলেকে সর্ষের তেল দিয়ে মালিশ করি, এবং ওর জন্য যে তেলটা বানিয়ে রাখি বলছি, ওই সর্ষের তেল দিয়েই আমি ওর জন্য একটা স্পেশাল তেল আমি বানিয়ে রাখি। তো বানিয়ে রেখে ওই তেলটাই আমি ওর উপরে ইউজ করি। তো এইভাবে ইউজ করি তেলটা ইউজ করে আমি অন্যরকম ভাবে উপকারও পেয়েছি আমি, সেই জন্য তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এইভাবে আমি আমার বাচ্চার টেক কেয়ার করে থাকি সারা শীতে। ওর সর্দি, কাশি, এই সমস্ত শরীর খারাপ হলে, অসুখ হলে এইভাবে ওর টেক কেয়ার করে থাকি, এবং ঘরোয়া পদ্ধতিতে এইভাবে ওর কেয়ারটি আমি নিয়ে ওকে সুস্থ করে তুলি।